হ্যালো গাইস, আমরা আজকে এসেছি এটা ওয়ার্লপুল এসি রিপেয়ারিং করতে। এর কন্ডেন্সার লিক ছিল, এটা নতুন কন্ডেন্সার লাগালাম। তো আমাদের এখানে এসির সমস্ত ধরনের প্রবলেম সলভ করা হয়। যেমন এসির ইনডোর থেকে জল পড়ছে, এসি সার্ভিসিং। আপনারা এসি সার্ভিসিং 500-এর মধ্যে জেট পাম্প সার্ভিস পেয়ে যাবেন। এবার রিপেয়ারিংয়ের ওপর আর এসির সমস্ত ধরনের প্রবলেম, যেমন কম্প্রেসার চেঞ্জ, ফ্যান মোটর চেঞ্জ, ইনডোর মোটর চেঞ্জ, ব্লোয়ার চেঞ্জ, যে কোনো আওয়াজের সমস্যা, নট কুলিং প্রবলেম, সমস্ত ধরনের প্রবলেম এখানে কিন্তু সমাধান করে দেওয়া যাবে। ঠিক আছে। আর আমাদের এই সার্ভিস সেন্টারটা রয়েছে বালিতে, বালির ছোটো দুর্গাপুরের সামনে রয়েছে। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, নালে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। কলকাতার যে কোনো প্রান্তে, বালিগঞ্জ, টালিগঞ্জ, বেহালা, এদিকে আপনার কেষ্টপুর, বাগুইয়াটি, সমস্ত জায়গায় আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। একদিন আগে কল বুক করে দিলে ভালো হয়। আর ডেটে যাওয়াটা একটু অসুবিধা হয়ে থাকে, তার কারণ আমাদের কাজ ধরা থাকে, সেই জন্য।